সবুজ শ্যামল মায়ার দেশে নদীগুলো রূপালি ফিতার মতো ছেয়ে আছে। গাছে গাছে হরেক রঙের ফুল, মন ভরে যায় মিষ্টি পাখির গানে। বন্ধুরা, শুভেচ্ছা নাও আহা কি আনন্দের আয়োজনে। নতুনের ঝড় দেখে ভয় পেও না, হাসি মুখে সেই ঝড় করতে হবে জয়। হাতে হাত রেখে স্বপ্ন পূরণের এখনই সময়। আকাশ জুড়ে মেঘের মেলা, ধানের খেতে রোদের খেলা, চারিদিকে খুশির সাজ, মনটা আমার নাচে আজ।
52 ফেব্রুয়ারি 21 তারিখ দুপুরবেলা আকাশে কোনো মেঘ ছিল না কোনো বৃষ্টি, তবে ভাষা শহীদের বুকের রক্ত বৃষ্টি হয়ে ঝরেছিল। তাই তো আজ আমরা মাতৃভাষায় কথা বলতে পারি। 21-এর কবিতা লিখেছেন কবি আল মাহমুদ। ফেব্রুয়ারির 21 তারিখ দুপুরবেলা রক্ত, বৃষ্টি নামে বৃষ্টি কোথায় বরকতেরই রক্ত। হাজার যুগের সূর্য তাপে জ্বলবে এমন লাল যে, সেই লোহিতেই লাল হয়েছে কৃষ্ণচূড়ার ডাল যে। প্রভাত ফেরির মিছিল যাবে ছড়াও ফুলের বন্যা, বিষাদ ভীতি গাইছে পথে তিতুমিরের কন্যা। চিনতে নাকি সোনার ছেলে ক্ষুদিরামকে চিনতে, রুদ্ধশ্বাসে প্রাণ দিল যে মুক্ত বাতাস কিনতে। পাহাড়তলির মরণ চূড়ায় ঝাঁপ দিল যে অগ্নি, ফেব্রুয়ারির শোকের বসন পড়ল তারই ভগ্নি। প্রভাত ফেরি প্রভাত ফেরি আমায় নেবে সঙ্গে, বাংলা আমার বচন আমি জন্মেছি এই বঙ্গে। বন্ধুরা, সত্যবেলার শিক্ষা দেবে, ভুল থেকে শুধরে নেবে, সুন্দর আচরণ করবে, ভালো হয়ে চলবে। এবারের নাটিকায় নতুন কিছু শিখি। করছি নাটিকা আগুন থেকে সাবধান। লিখেছেন কবি প্রিয়শঙ্কর বন্দ্যোপাধ্যায়। আগুন আগুন কোথায় আগুন? ওই যে ফ্লাইওভারের নিচে। সামান্য আগুন তো, চিৎকার করছিস কেন? আগুন তো আগুনই, সামান্য আবার কি? হ্যাঁ, সাবধান হতে তো বাধা নেই। আগুন লেগেছে অনেক দূরে, এখান থেকে চিৎকার করলে মানুষ তো এখানে আসবে। আগুন নিভে গেছে, কিন্তু আগুন দেখলেই চিৎকার দিতে হবে। মানুষ কি এখানে আগুন নিভাতে আসবে? আসলে ক্ষতি কি? আমরা ওদিকে দেখিয়ে দেব। মানুষ যখন ছুটোছুটি করবে সবাই তখন দেখতেই পাবে আগুন কোথায় লেগেছে। ঠিক বলেছ আপু। আচ্ছা, আগুন কেন লাগে? আগুন লাগার আগে নিভে দিতে পারে না? আগুন লাগার মূল কারণ অসাবধানতা। আমাদের দৈনন্দিন জীবনে তো আমরা আগুন ছাড়া চলতে পারি না। আগুন না থাকলে তো কাঁচা মাছ কাঁচা মাংস খেতে হতো। আগের দিনের মানুষরা তো এগুলোই খেত। আগুন আবিষ্কারের আগে মানুষ আর পশুতে কোনো পার্থক্য ছিল না। মানুষও কাঁচা খাবার খেত, পশুও খেত কাঁচা খাবার। মানুষ কাঁচা খাবার খেত কি করে? যে কথা বলছিলাম, আগুন তো অবশ্যই ব্যবহার করতে হবে, তবে সাবধানে। ইদানিং অগ্নিকাণ্ড বেড়ে চলে গেছে। চকবাজারের দুর্ঘটনায় কত মানুষ মরেছে। বেলি রোডেও তো অনেক মানুষ মারা গেছে। শুধু মৃত্যুর কথা বলছো কেন? ঘরবাড়ি, দোকানপাট, আসবাবপত্র, মালামাল, টাকা পয়সা সব কিছুই পুরো ছাই হয়ে যায়। কত মানুষ আহত হয়। ঘূর্ণিঝড়ে সব কিছু নষ্ট হয় না, বন্যায় সব কিছু ভেসে যায় না, কিছু না কিছু ভালো থাকে, কিন্তু আগুনে সব পুড়ে যায়। কিন্তু আগুন তো আর ব্যবহার না করে পারা যায় না। আগুন তো অবশ্যই ব্যবহার করতে হবে। রান্নার পর চুলো নিভিয়ে রাখতে হবে। একটি দিয়াশলাইয়ের কাঠি বাঁচাতে যে চুলো জ্বালিয়ে রাখলে চলবে না। রান্নার সময় হাতের কাছে পানি রাখতে হবে। খালি বালতি রাখতে হবে যেন আগুন চাপা দেওয়া যায়। গ্যাসের সিলিন্ডার নিচে রেখে চুলো দূরে ওপরে রাখতে হবে। একটি চট রাখা দরকার যেন ভিজে আগুন চাপা দেওয়া যায়। রান্নাঘরে জানালা খোলা রাখতে হবে। মশার কয়েল সাবধানে ব্যবহার করতে হবে। জ্বলন্ত সিগারেট, কাঠি যেখানে সেখানে ফেলা যাবে না। কার্বন ডাই অক্সাইডের বোতল বাইরে দেয়ালে রাখতে হবে। উঁচু দালানগুলো থেকে নেমে যাওয়ার জন্য প্রশস্ত সিঁড়ি রাখতে হবে। আগুন লেগে গেলে ভয় পেলে চলবে না, বুদ্ধি খাটিয়ে কাজ করতে হবে। কেউ অগ্নিদগ্ধ হলে প্রচুর পরিমাণে পানি ঢালতে হবে। আসলে সবাইকে বুঝতে হবে আগুন বাতাসের অক্সিজেনের সাথে দ্রুত ছড়িয়ে যায়, তাই যত তাড়াতাড়ি পারা যায় ফায়ার ব্রিগেডকে খবর দিতে হবে এবং ওপর থেকে পানি ঢালতে হবে যেন আগুন নেভানো যায়। গ্যাস ও বিদ্যুতের লাইন কয়েকদিন পর পর পরীক্ষা করতে হবে। এক দালানে একাধিক রেস্তোরাঁ থাকা উচিত নয়। আমরা তো ছোট মানুষ, আমরা কি কিছু করতে পারি? অবশ্যই আমরা নিজেরা সচেতন হব, অন্যদের সচেতন করব। চলো একসাথে বলি, প্রতিরোধের ব্যবস্থা নিন, অগ্নি দুর্ঘটনা রুখে দিন।
প্রতিরোধের ব্যবস্থা নিন। অগ্নি দুর্ঘটনা রুখে দিন। অগ্নি দুর্ঘটনা রুখে দিন। প্রতিরোধের ব্যবস্থা নিন। অগ্নি দুর্ঘটনা রুখে দিন। প্রতিরোধের ব্যবস্থা নিন। কলকল ছলছল সুর তুলে স্বচ্ছ জল তার টলমল করে, বড় বড় ঢেউ তার আছড়ে পড়ে। মাঝি ভাই সাবধান, সাহস হারিও না, গাও বাংলার গান। রঙিন পোশাকে খুশির মেলা, খুকু সাজে বর্ণিল রঙে, বাবু হাটে বীরের বেশে, সবাই মেতেছে আজ সাজের উৎসবে।
আহা কি আনন্দ আকাশে বাতাসে। স্বপ্ন যত বড় হবে পারবে ভালো মানুষ হতে। বিদায় নিচ্ছি আজ। ভালো থাকো বন্ধুরা, দেখা হবে আগামী পর্বে। আল্লাহ হাফেজ। আহা কি আনন্দ আকাশে বাতাসে, শাকে শাকে পাখি ডাকে, কত শোভা চারিপাশে।